ঝড় বৃষ্টির দিনে চপ খাওয়ার মজাই আলাদা, আর সেটা যদি বাড়িতে তৈরি করা হয় তাহলে তো জমে ক্ষীর। তো হাই গাইস, আজকের ভিডিও শুরু হচ্ছে এখান থেকে। আর এই ভয়ানক আবহাওয়ায় বাইরে বেরোনো তো একেবারে অসম্ভব, তাই আমি মজা নিতে গিয়েছিলাম ছাদে। আর কিছুক্ষণ ছাদে থাকলে আমাকে খুঁজে পাওয়াই যেত না, কোথায় যে উড়ে গিয়ে পড়তাম কে জানে। তাই পালিয়ে এলাম। এসে দেখি চপের জন্য এখানে আলু ছেলা হচ্ছে। এই যা, আমাকেও কাজে লাগিয়ে দিল রে। কি আর করা যাবে, কাজে হাত না লাগালেও তো চপ তাড়াতাড়ি তৈরি হবে না। আর খুব জোরে খিদেও পেয়েছে। এদিকে বাদামগুলোকে ছাড়ানো হচ্ছে, তারপরে এই বাদামগুলোকে একদম তেলে ভেজে নিতে হবে। আর চপে বাদাম না দিলে কি খেতে ভালো লাগবে? আর এই বৃষ্টির দিনে চপ তৈরি করা আমাদের কাছে চ্যালেঞ্জিং হয়ে উঠেছে, কারণ বারবার কারেন্ট চলে যাচ্ছে। তোমরা ভুলেও আদা তেলে দেওয়ার সময় ধারে কাছে থাকবে না, হলে ঝাঁঝে অবস্থা খারাপ করে দেবে। কিন্তু মায়েরা কিভাবে এত ঝাঁঝ সহ্য করে রান্না করে, এটা তো ভাবার বিষয়, তাই না? যাই হোক, এই দেখো আমাদের আলু তৈরি করা হয়ে গেছে, বেসনও রেডি। এইবার আলুটাকে প্রথমে গোল করে তারপর চ্যাপটা করে বেসনের মধ্যে দিয়ে গরম তেলে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিলেই রেডি গরম গরম চপ। খিদেতে আর থাকতে পারছি না, আমি মুড়ি খাই বুঝলে। আর তোমরা ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।